বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের গুড ফার্মিং সম্পর্কে। 2022 সালের পরিসংখ্যান অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 2.65 মিলিয়ন ছাগল আছে। এগুলো প্রধানত টেনেসি, টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং জর্জিয়ার মতো রাজ্যগুলোতে কেন্দ্রীভূত। ইউনাইটেড স্টেটস ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের পরিসংখ্যান অনুসারে প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 7,78,000 ছাগল ছানা জন্মগ্রহণ করে এবং তার মধ্যে 47%-এরই জন্ম হয় টেক্সাসে। নারী ও পুরুষ ছাগল সঙ্গমের প্রায় 145 দিন পর স্ত্রী ছাগল একটি বা দুটি বাচ্চার জন্ম দেয়। জন্মানোর এক সপ্তাহের মধ্যে বাচ্চাগুলোর ওজন 13 পাউন্ডের মতো হয়। এরপর বাছুরগুলোকে অন্য একটি জায়গায় আলাদা করে ফেলা হয় যেন তারা যতটা সম্ভব বেশি দুধ পান করতে পারে। বয়স 1 মাসের মতো হলে চলাফেরা এবং খেলার স্বাধীনতার জন্য তাদেরকে বাইরে যেতে দেওয়া হয়। সাধারণত একটি ছাগল 18 মাস বয়সে পৌঁছালে সম্পূর্ণ পরিপক্ক বলে বিবেচিত হয়। এই সময়ে তাদের ওজন গড়পড়তা 115 পাউন্ডের আশেপাশে থাকে। এটি হলো টেক্সাসের একটি চারণ ছাগলের খামার। সকালে এটির খামারি ছাগলের দলটিকে চারণভূমিতে ছেড়ে দেয় যাতে তাদেরকে বিনামূল্যে খাওয়াতে পারে। বর্তমানে টেক্সাসে প্রায় 1.1 মিলিয়ন ছাগল আছে, যা দেশের মোট ছাগলের 41%। মার্কিন যুক্তরাষ্ট্রে মাংসের জন্য পালিত ছাগলের 83%ই আসে টেক্সাস থেকে। ছাগল চরানো এবং খামারে আনা নেওয়ার ক্ষেত্রে এখানকার খামারিরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করে। কুকুরগুলো চরার সময় ছাগলগুলোকে নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে এবং চারণ শেষে বিকালে খামারে ফিরিয়ে আনতে সাহায্য করে। ছাগল চরানোর ক্ষেত্রে এখানকার খামারিরা কুকুরের সহায়তা নেয় যেন কোনো ছাগল দলছুট হয়ে শিকারী প্রাণীর কবলে পড়ে না যায় তার জন্য। ধারণা করা হয় প্রতি বছর টেক্সাসের খামারিদের অন্তত 1000 ছাগল শিকারী প্রাণীর খাদ্যে পরিণত হয়। এখানকার খামারিরা কিছুদিন পর পর তাদের ছাগলগুলোকে এক চারণভূমি থেকে অন্য চারণভূমিতে স্থানান্তর করে। এর ফলে চারণভূমিগুলোর স্থায়িত্ব বাড়ে। এছাড়াও এটি ছাগলের শরীরে পরজীবীর প্রকোপ কমাতে সহায়তা করে। এখানে ক্যালিফোর্নিয়ার একটি দুগ্ধজাত ছাগলের খামারে ছাগলের জন্য আরামদায়ক বিছানা তৈরির প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ায় একটি যন্ত্রের সাহায্যে শুকনো খড়কে কুচি কুচি করে কেটে ফ্লোরে ছিটিয়ে দেওয়া হয়, ফলে প্রাণীগুলো সেখানে থাকতে বেশ আরাম অনুভব করে। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় প্রায় 97,000 ছাগল আছে এবং তার মধ্যে 47%ই দুগ্ধ ছাগল। এটি হলো জর্জিয়ার একটি দুগ্ধ খামার, যেখানে মেশিনের সাহায্যে ছাগল থেকে দুধ দোহনের প্রক্রিয়া চলছে। এই আধুনিক মেশিনটির মাধ্যমে একসাথে 90টি ছাগলের দুধ দোহন করা সম্ভব। দুধ দোহনের প্রক্রিয়া শেষে সরঞ্জামগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় এবং সংগৃহীত দুধ মিল্ক প্রসেসিং প্লান্টে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেগুলোকে প্রসেস করে পনির সহ নানা সুস্বাদু পণ্য তৈরি করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে পালিত দুগ্ধ ছাগলগুলোর দৈনিক দুধ উৎপাদনের হার 9 থেকে 12 পাউন্ড। 2022 সালের পরিসংখ্যান মতে মার্কিন যুক্তরাষ্ট্রে দুগ্ধজাত ছাগলের সংখ্যা প্রায় 3,71,000। দেশটির দুধ উৎপাদনকারী ছাগলের খামারগুলোর অধিকাংশই ক্যালিফোর্নিয়া, উইসকনসিন এবং আইওয়াতে কেন্দ্রীভূত।